হ্যালো গাইস, চান্ডিলে গেছিলাম আজকে। হ্যাঁ আজকে রবিবার। আজকে আমরা একটু অনেক বেড়াতে গেছিলাম চান্ডিলের দিকে। তো চান্ডিলে গিয়ে আমরা একটু ভিডিও বানিয়েছি, সেইগুলো আপনাদের দেখাবো। নতুন ভিডিও। হ্যাঁ, আর এবারে না মোবাইল থেকে ভিডিও বানাইনি, এবারে হচ্ছে ক্যামেরা থেকে ভিডিও বানিয়েছি। দেখা যাক কীরকম হয়। আর ভিডিওগুলো এখন মিক্সিং করতে বসেছি, করে আজকে রাত্রিরেই একেবারে দিয়ে দেবো ইউটিউবে। আপনারা দেখবেন, দেখে বলবেন কেমন হলো। আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন। আর কি করবেন? কমেন্ট করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। হ্যাঁ একদম। ওকে, তাহলে সিধা ভিডিও যাচ্ছি, ভিডিও দেখুন আপনারা। টাটা।